गाइज वेलकम एंड वेलकम बैक टू माय यूट्यूब चैनल अनुश्री। तो आशा करी तुम्हारा सबाई खूब भालो आछो। आमी मोटामुटी भालो आछी। तो अनेक दिन वीडियो देवा हायनी कारण आमार शरीरटा भालो छिलो ना। तो आमी जानी तुम्हारा अनेकेई वेट करछिले आमार वीडियोर जोन्नो। तो तार जोन्नो फार्स्टेई सरी बोले दिच्छी। तो आमी सत्यि अनेक दिन वीडियो दिते पारिनी। आमार शरीरटा सत्यि भालो छिलो ना, एखोनो भालो नेई। एखोनो कथाटा नाके नाके हयतो आसछे। आमार सर्दि एखोनो लेगे आछे, ठंडा लेगेछिलो अनेक दिन धरेई। तो जैक पुजो चले ही तो तबुओ तुम्हारे एक भिडियो बनालम। देखल सत्य किसु जो एक भलो लगे ना। तो भावलम तुम्हारे साथ एक भिडियो शेयर करी। तो आज के मेकअप लुकटा शेयर करते चले। तो सम्पूर्ण मेकअप लुकटाई शेयर करब। तो यकम धरण मेकअप लुक तुम्हारा जरा बिगिनार्स आज तरह भीषण फ्रेंडलि प्लस एट मेकअप लुकटा तुम्हारा जेको धरण अकेशने क्रिएट करते पर पूजा पार्पासे बो वेडिंग गेस्ट मेकअप हिसेब तुम्हारा एट ट्राई कर देखते पो। भीषण इजी और सबाई करते पर। तो खूब एक भलो मेकअप जानी ना। तो जेटुकू जानी सेटुकू तुम्हारे साथ शेयर कर लम कारण तुम्हारा अने रिक्वेस्ट कर एक मेकअप लुक शेयर करार्जन। तो बेशिरभाग मेकअप लुकटाई करी जदि कखनोरकम वेडिंग पार्पास थाके पुजो धरो कोनो बड़ सड़ो पुजो आछे सेरकम तक आमी एरकम धरनेर मेकअप लुकटा क्रिएट करी। तो अवश्य सम्पूर्ण भिडियोटा देखो। आशा करी तुम्हारे खूब भालो लागबे और खूब हेल्पफुल होबे। भिडियोटा स्किप करो ना, ताहले अनेक किछु मिस करे जेते पारो। तो जरा जरा एखो आमाके सोशल मीडिया फलो करनी तारा फलो करे नियो। आमार फेसबुक हैंडल होच्छे अनुश्री दास और इन्स्टाग्राम आईडी होच्छे अनुश्री अंडारस्कोर रुजी। तो ओखाने फलो करे नियो और सम्पूर्ण भिडियोटा देखो। समस्त प्रोडक्टेर लिंक तोमरा डेस्क्रिप्शने पेये जाबे, ओटार जोन्नो चिंता करते होबे ना। तो मेकअप लुकटा एबार तोमरा देखे नाओ। तो हमार फार्स्टे स्किन केयारटा करा हये गेछे। फार्स्टे फेस वाश करे निएछिलाम और तारपरे टोनार और मॉइश्चराइजार लागिए निएछिलाम। तो चलो एबार आमी मेकअपटा शुरू करी और तार आगे जुएलारिटा पड़े नी कारण पड़े पड़ते असुविधा हबे। तो तार जोन्नो फार्स्टे पड़े निच्छि। तो एभावे रेखे दी तारपर लास्टे पड़े नेब ठीक करे। तो एबारे लिप बाम अप्लाई करब। फार्स्टे अप्लाई करब प्राइमार। समस्त प्रोडक्टर लिंक तुम्हारा डेस्क्रिप्शन पे जा। तो अवश्य चेक कर नियो। एखन डिटेल्स किसी ना, डेस्क्रिप्शन तुम्हारा चेक कर नियो लास्टे। तो चलो एबारे फाउंडेशन अप्लाई कर नी। तो हमें ब्यूटी ब्लेंडर भालो करे भिजिए नहीं। फार्स्टे भूले गेछिलाम तो भालो करे ब्यूटी स्पंजटा के जले भालो करे डुबिए रेखे तारपरे सेटाके भालो करे छिपे निये तारपरे फाउंडेशन अप्लाई करले फाउंडेशन भालोभावे ब्लेंड हय। तो चलो एबार आमी फाउंडेशन अप्लाई करे नेब। पुरो फेसे आमी डट डट करे अप्लाई करे नेब फाउंडेशनटा। फाउंडेशन तो अप्लाई हो गया है। एबारे आमी कंसीलर अप्लाई करे नेब आमार अंडार आई। तो अंडार आई ब्राइट करार जोन्नो आमार एकटू डार्क सार्केलो हो गया है। तो सेटाके हाइड करार जोन्नो आमी कंसीलर अप्लाई करे नेब। तो एबारे सेम ब्यूटी ब्लेंडरटा दिए कंसीलरटाके आमी एबार ब्लेंड करे नेब। एबारे समस्त क्रीम प्रोडक्टटाके एकटा पाउडारे साहाज्ये आमि सेट करे नेब। तो आमार गोटा फेसे पाउडारटा अप्लाई करा हये गेछे। एबारे आमि कि करब सेटिंग स्प्रे दिए आमार पुरो मेकअपटाके सेट करे नेब कारण जेहेतु आमार अयली स्किन। तो এখন যদি আমি সেটিং স্প্রেটা না দিই তাহলে মেকআপ গলতে শুরু করে দেবে। আর তাছাড়া এখন আমি ফ্যানটা অফ করে যেহেতু মেকআপ করছি তো অলরেডি আমি ঘামতে শুরু করেছি।
তো অবশ্যই স্প্রে ইউজ করার আগে একটু ঝাঁকিয়ে নিয়ে ইউজ করাই ভালো। এবারে আমি একটা আইব্রো পেন্সিলের সাহায্যে আমার আইব্রোটাকে ফিল করে নেব। তো আমার আইব্রোটা ফিল করা হয়ে গেছে, আমি অফ ক্যামেরাই করে নিয়েছি কারণ অসুবিধা হচ্ছিল। তো চলো এবারে আমি আই মেকআপে চলে যাব। তো ফার্স্টে আমি আমার আন্ডার আইয়ে একটু পাউডার অ্যাপ্লাই করে নেব, যাতে কোনো রকম আইশ্যাডো যদি আমার চোখের থেকে এখানে পড়ে তো ওখানে যাতে কালারটা না থেকে যায়। তো তার জন্য আমি একটু পাউডার লাগিয়ে নেব বেশি করে, যাতে পরে ওটা ঝেড়ে ফেলে দিতে পারি। প্রথমে একটা এরকম ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে আমি একটা শেড নিয়ে নেব। তো আমি এই এই শেডটা নিচ্ছি প্রথমে, দিয়ে আমার ক্রিজে অ্যাপ্লাই করে নেব। তারপরে এই আর একটু ডার্ক শেডটা নেব, তারপরে এই বাইরের এই কর্নারটাই কি বলে এটাকে, আউটার ভি বলে মেবি, তো ওখানে অ্যাপ্লাই করে নেব। সামান্য নেব, বেশি নেব না। এবারে এই শেডটা নেব, দিয়ে তারপরে আমি আমার আইলিডে অ্যাপ্লাই করে নেব। এই স্টেপটা চাইলে আঙুলে করেও অ্যাপ্লাই করা যায়। আমি কিন্তু ক্রিজে নিয়ে যাব না, শুধু আমার আই লিডটাতেই অ্যাপ্লাই করব। এবারে একটা ক্লিন ব্রাশের সাহায্যে সমস্ত প্রোডাক্টকে ভালো করে ব্লেন্ড করে নেব, যাতে কোনো রকম হার্শ লাইন না থেকে যায়। তো এবারে আমি হাইলাইটার নেব, তারপরে আমার যেখানে আমি লাইট শেডটা অ্যাপ্লাই করেছি ওটার উপরে হাইলাইটার অ্যাপ্লাই করে নেব। আবারও একটা ক্লিন ব্রাশ নিয়ে সমস্ত প্রোডাক্টকে একসাথে ব্লেন্ড করে দেবো। এবারে আমি ওই যে ব্রাউন শেডটা অ্যাপ্লাই করেছিলাম যেটা চোখের পাতার উপরে, ওটাই একটু আমার লোয়ার ল্যাশ লাইনে আমি অ্যাপ্লাই করে নেব। নিচে এই শেডটা নিয়ে আমার লোয়ার ল্যাশ লাইনে অ্যাপ্লাই করে নেব, আর এটা তারপরে একটু সামান্য এইটাও নেব, দিয়ে অ্যাপ্লাই করব। তার জন্য একটা এরকম ছোট একটা ব্রাশ নিচ্ছি। এই ব্রাশটার নাম আমি জানি না, পয়েন্টেড ব্রাশ বলে মেবি। তো যাই হোক, এরকম যেগুলো এরকম সুচালো টাইপের যে ব্রাশটা হয় ওটার সাহায্যে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আমার আই মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আইলাইনার লাগিয়ে নেব, তারপরে মাস্কারা লাগাবো। তো আমি উইং আইলাইনার বানানোর চেষ্টা করবো একটা, তো ওটা আমি আগে অফ ক্যামেরায় লাগিয়ে নিচ্ছি। তো আমার আইলাইনার অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবারে আমি কাজল অ্যাপ্লাই করব। এবারে আইল্যাশটাকে কার্ল করে নিয়ে তারপরে মাস্কারা অ্যাপ্লাই করে নেব। এবারে সেম এই আই শ্যাডো প্যালেট থেকে এই কালারটা নেবো, আর অ্যাজ এ ব্লাশ আমি অ্যাপ্লাই করে নেবো। খুব অল্প পরিমাণে নেব, যাতে খুব একটা কালার না আসে। ভালো করে এবার ব্লেন্ড করে নেব। এবারে হাইলাইটার নিয়ে আমার ফেসে যে হাইয়েস্ট পয়েন্টগুলো আছে ওগুলোতে অ্যাপ্লাই করে নেব। খুব বেশি হাইলাইটার লাগাবো না, কারণ আমার খুব বেশি হাইলাইটার লাগানো একদম পছন্দ না। Message from a new world I'd never known. তো আমার মেকআপ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমি লিপস্টিকটা পরে তারপরে তোমাদের ফাইনাল লুকটা শাড়ি পরে দেখাচ্ছি।
আমি লিপস্টিক এবং হেয়ারটা অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। হেয়ারটা তোমরা বান করে নিতে পারো যদি শাড়ি পরো বা অন্য কোনো ড্রেস পরলে, তখন সেক্ষেত্রে চুলটা খুলে রাখতে পারো বা অন্যরকম হেয়ার স্টাইল করতে পারো। আর লিপস্টিকটা এখানে আমি ব্রাউন কালার পরে নিয়েছি বা নিউড ধরনের কালার একটা পরেছি, কারণ হচ্ছে আমার যেহেতু শাড়িটাও রেড আমি পরেছি, প্লাস আমি সিঁদুর টিপ এগুলো সবকিছু পরে নিয়েছি, সবকিছু রেড রেড, তাই আমি ব্রাউন কালারের লিপসটাই বেশি প্রেফার করি। তো যাই হোক, তোমরা তোমাদের ইচ্ছা মতো লিপস্টিক অ্যাপ্লাই করতে পারো তোমাদের ড্রেসের কালার হিসেবে, আর আমার ব্রাউন কালারটাই বেশি ভালো লাগে তাই আমি এটা অ্যাপ্লাই করেছি। তো আশা করি আমার এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে, আর অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, আর তোমরা কমেন্ট করে জানিও যদি কিছু ভুল করে থাকি, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো ফ্রেন্ডসদের সঙ্গে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো আমার ভিডিওটাকে, আর অনেক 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 শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।